এই ঠান্ডার মধ্যেও এখানে এত লাইন কেন জানেন? আজ সেই গল্পটাই শেয়ার করব আপনাদের সাথে। আমরা চলে এসেছি হর্নস্ট্রা ডেইরি ফার্মে, যেখানে ফ্রেশ দুধ থেকে তৈরি হয় অসাধারণ আইসক্রিম। আমাদের সাথে আপনারাও দেখতে পারবেন এই ফার্মের বিশাল বিশাল গরুগুলো আর তাদের বাছুরগুলোকে। আর সাথে থাকছে আরও অনেক ইন্টারেস্টিং মুহূর্ত, যেগুলো দেখলে সত্যিই আপনাদের অনেক ভালো লাগবে। চলুন আপনাদের সাথে নিয়ে এখন আমরা ঘুরে দেখি পুরো ফার্মটি। হর্নস্ট্রা ডেইরি ফার্ম আসলে ম্যাসাচুসেটসের একটি ফ্যামিলি ওন্ড ডেইরি ফার্ম। এখানে তারা নিজেরাই গরু পালন করে এবং ফার্ম থেকে সরাসরি ফ্রেশ মিল্ক ও আইসক্রিম তৈরি করে, একেবারে খাঁটি আর ফ্রেশ। আর এ কারণেই সামার হোক বা উইন্টার, সব সিজনেই এখানে এমন লম্বা লাইন দেখা যায়। জানেন, মানুষ অপেক্ষা করেও এই আইসক্রিম খেতে চায়। সত্যি বলতে আমেরিকাতে আসার পর কোনো আইসক্রিমই আমার এতটা ভালো লাগেনি যেটা আজকে এখানে খেয়ে পেলাম। একেবারে আমাদের দেশের আইসক্রিমের সেই পরিচিত মজার স্বাদ। ওই যে সামনে একটা চার্ট দেওয়া আছে, কি কি পাওয়া যায় আর কোনটার দাম কত সব লেখা আছে ওখানে। এই যে বিশাল এলাকা জুড়ে বিস্তীর্ণ চারণভূমি, সামার টাইমে এখানে গরুগুলোকে ছেড়ে দেওয়া হয়। আর এই যে এইদিকে দেখেন, বসার জন্য সুন্দর বেঞ্চ দেওয়া আছে, যেখানে মানুষ আইসক্রিম বা কফি খেতে খেতে গরু বাছুরগুলোকে দেখতে পারে। ফার্মটা অনেক অর্গানাইজড না? কি বিশাল এলাকা জুড়ে ফার্মটা গড়ে তুলেছে, যেখানে আলাদা করে আছে গরুর থাকার জায়গা, বাছুরের জন্য আছে আলাদা জায়গা, আর চারণভূমি। সব কিছুই সুন্দরভাবে সাজানো আছে। আর এদিকে দেখেন, ফটো সেশন শুরু হয়ে গেছে। রজনী আপার মেয়ে আর মেয়ের জামাই দুজনে মিলে সুন্দর একটা বিকেল বা সন্ধ্যার মুহূর্তকে ক্যামেরায় ধরে রাখছে। আর আমাদের রজনী আপা তাদের বিভিন্ন পোজের ছবি তুলে দিচ্ছে। দারুণ একটা মুহূর্ত, তাই না? ওদের দুজনকে দেখে মনে হচ্ছিল এই মুহূর্তটাকে যেন তারা সারা জীবনের জন্য মনে রাখতে চায়। ভালোবাসা আসলে এমনই, ছোট ছোট মুহূর্তগুলোকে বিশেষ করে রাখার নামই ভালোবাসা। চলুন এখন আমরা ওই লাল ঘরটার দিকে যাই। গ্রামে যেটাকে আমরা বলতাম গোয়াল ঘর, সেই গোয়াল ঘরের দিকে যাই। যেহেতু দিনের আলো পড়ে গেছে, তাই গরুগুলোকে খোয়ারে তুলে ফেলা হয়েছে। খুবই দুঃখিত যে আপনাদেরকে আজকে বাইরে খোলা অবস্থায় দেখাতে পারলাম না। তবে খুব শীঘ্রই এখানে গরম পড়বে আর আমরা আবারও ঘুরতে আসবো এখানে। তখন জায়গাটা আরো প্রাণবন্ত লাগবে, কারণ গরুগুলোকে বাইরে তখন চারণভূমিতে ছেড়ে রাখা হবে। আমার ভাবতেই বেশ ভালো লাগছে, ওই বিস্তীর্ণ সবুজ মাঠে যখন এই বিশাল বিশাল গরুগুলো স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, দৃশ্যটা তখন কতটা সুন্দর আর প্রাণবন্ত হবে, তাই না?
ওই যে আর একটা ঘর দেখছেন, ওটা বাছুর আর প্রেগন্যান্ট গরুগুলোর জন্য আলাদা করে রাখা হয়েছে, যেন তাদের এক্সট্রা কেয়ার দেওয়া যায়। দেখে মনে হচ্ছে গর্ভবতী মা ও শিশুদের যত্ন। এখানকার সিস্টেম পুরোপুরি এভাবেই চলে। এই যে দেখেন, এন্ট্রেন্সে লিখে দেওয়া আছে ফার্ম রুলস। এই ফার্মে যারা আসবে তারা সবাই এই রুলসগুলোকে ফলো করে এই ফার্মটা ঘুরে দেখবে। কি সুন্দর ব্যবস্থা, তাই না? এই রুমটার ভিতর দিয়ে ওই বার্নটিতে যাওয়ার একটা পথও আছে দেখছি। এত বড় বড় গরু আমি খুব কমই দেখেছি। এই গরুগুলোকে দেখে মনে হচ্ছে ওরা কিছুদিন আগেই বাচ্চা দিয়েছে। হয়তো ওদের এক্সট্রা কেয়ার নেওয়ার জন্য এভাবে আলাদা করে রাখা হয়েছে। অনেক প্যারেন্টস তাদের বাচ্চাদের সঙ্গে নিয়ে এসেছে, আর বাচ্চারাও গরু এবং তাদের সঙ্গে ছোট ছোট বাছুরগুলোকে দেখে দেখেন কেমন আনন্দে আত্মহারা হয়ে গেছে। এখানে একটা বিড়ালও দেখা যাচ্ছে। বিড়াল দেখে বাচ্চাগুলো তো আরো খুশি। গরু, বাছুর আর এই ছোট ছোট বাচ্চাদের দেখে সত্যি ভালো লাগছে। বাছুরগুলোকে দেখে এত ধরতে ইচ্ছা করছিল। ছোটবেলায় আমি যখন গ্রামে ছিলাম তখন আমাদের অনেক গরু ছিল, ছাগলও ছিল। আমার দিনের বেশ কিছুটা সময় ওদের সাথেই কাটতো। তাই এখানে এসে ওই বাচ্চাদের মতো আমারও ইচ্ছা করছে ওদেরকে একটু ধরতে। অনেকক্ষণ ধরেই আমি এই দৃশ্যটা লক্ষ্য করছিলাম। ওই যে ভদ্রলোকটি দেখছেন, উনি এখানে বাছুরগুলোর দেখাশোনা করেন। উনি বড় একটা ফিডার দিয়ে বাছুরগুলোকে দুধ খাওয়াচ্ছিলেন খুব কষ্ট করে, ধৈর্য নিয়ে। মজার ব্যাপারটা খেয়াল করুন, উনি একটা বাছুরকে ফিড করাচ্ছেন আর ওনার অন্য হাতের আঙ্গুলগুলো চুষছে আরও দুইটা বাছুর। কি মহা ঝামেলায় পড়েছেন, তাই না? একটা বাছুর আবার পেছন দিক থেকে ওনাকে ধাক্কাও দিচ্ছে। একেবারে ছোট ছোট দুষ্টুমি। এর মধ্যেই কিছু বাচ্চা এসে নিজেরা হাতে করে বাছুরগুলোকে খাওয়াতে শুরু করলো। ওদের দেখে তো আমারও ইচ্ছা জাগলো। আমি স্বপ্নকে বললাম, কিন্তু ও তেমন একটা আগ্রহ দেখালো না। অনেকে দেখেন ভিডিও করছে। স্বপ্ন যেহেতু আগ্রহ দেখালো না, তাই আমি নিজেই আমার ইচ্ছাটা পূরণ করলাম। বাছুরগুলোকে খাওয়াতে গিয়ে বুঝলাম ভদ্রলোকটি আসলে কতটা কষ্ট করে এই কাজটা করেন। বাছুরগুলো বেশ জোরে জোরে দুধ খাচ্ছিল, জানেন। ধরে রাখা সত্যি সহজ ছিল না। একদিকে আমরা এই দৃশ্য দেখে মজা পাচ্ছিলাম, অন্যদিকে ভদ্রলোকটির জন্য আমার সত্যি একটু খারাপ লাগছিল। তবে ওনাকে দেখে মনে হচ্ছিল উনি নিজের কাজটা খুব উপভোগ করছেন। খুবই ফ্রেন্ডলি আর ওয়েলকামিং ছিলেন উনি। এবার আমরা চলে এলাম আইসক্রিম পিক আপ করার জন্য। রজনী আবার মেয়ে আর মেয়ের জামাই এই ঠান্ডার মধ্যেও আমাদের সবার জন্য লাইনে দাঁড়িয়েছিল, আর আমরা ওদিকে
ফার্মের সব জায়গা ঘুরে দেখে এসে ওদের সাথে লাইনে দাঁড়ালাম। এতক্ষণে আমাদের লাইনটাও পিক আপ উইন্ডোর একদম কাছাকাছি চলে এসেছিল। আসলে রজনী আপার কাছ থেকে এই ফার্মের অনেক গল্প শুনেছি। ওনারা নাকি মাঝে মাঝে এখান থেকেই একদম খাঁটি গরুর দুধ কিনে নিয়ে যান। অনেকদিন ধরেই উনি বলছিলেন আমাদেরকে আসতে, যেন এখান থেকে আমরা ফ্রেশ আইসক্রিম খেতে পারি। তাই চলে গিয়েছিলাম ওনার বাসায়, ওনার গাছপালার যত্ন নিজের চোখে দেখার জন্য, যার ভিডিও আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। আর গিয়েছিলাম এই গরুর খামারের ফ্রেশ দুধের আইসক্রিমের স্বাদ নেওয়ার জন্য। We'll do hot fudge. Hot fudge? Yeah. On the coffee toffee? Yep. And can we do like a 1 scoop of chocolate ice cream, chocolate one? And do you want chocolate? Chocolate sweet on the bed. And topping. There's chocolate chips. Do you have like chocolate chips flavor? Can we do the chocolate chips then? Small ice cream. অবশেষে অনেক অপেক্ষার পরে আমরা আমাদের আইসক্রিমগুলোর অর্ডার দিতে পারলাম। আপনাদেরকে আগেই বলেছি, অসাধারণ স্বাদের আইসক্রিম। আমেরিকায় এসে একটাই মাত্র আইসক্রিম যেটার স্বাদ আমি পুরো দেশে তৈরি আইসক্রিমের মতো পেয়েছি। জানেন, আমরা প্রায়ই ভাবতাম আমেরিকায় এত ধরনের আইসক্রিম আছে, কিন্তু বেশিরভাগ আইসক্রিমেরই স্বাদ খুব একটা ভালো লাগে না। কিন্তু এখানকার আইসক্রিম সত্যিই ভিন্ন। ফ্রেশ দুধের স্বাদ আর সেই ক্রিমি ভাব একেবারেই অন্যরকম। হর্নেস্টার ডেইরি ফার্ম সত্যি একটি ফ্যামিলি ফ্রেন্ডলি জায়গা, যেখানে শুধু আইসক্রিম খাওয়ার জন্য নয়, বরং একটি রিয়েল ফার্ম এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য মানুষ আসে। আজকের এই অভিজ্ঞতা সত্যি অসাধারণ ছিল। ফ্রেশ আইসক্রিম খেতে খেতে ফার্মের বিশাল এলাকা আর গরুগুলো দেখার সুযোগ হয়তো হয়নি, কিন্তু যতটুকু দেখতে পেরেছি তার অনুভূতি একেবারেই অন্যরকম। আপনাদেরও যদি কখনো ম্যাসাচুসেটসে আসার সুযোগ হয়, হর্নেস্টার ডেইরি ফার্ম অবশ্যই ঘুরে দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে জানাবেন। আর এমন আরও সুন্দর ব্লগ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না আপনার প্রিয় আইসক্রিম ফ্লেভার কোনটি। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।